আসসালামু আলাইকুম গাইস, দিস ইজ অ্যানাদার মাই নিউ ভিডিও। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে রয়েছে খুব চমৎকার একটি মোটর বাইক। আর এই মোটর বাইকের পিছনে রয়েছে একটি ঝুড়ি। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব চমৎকার রয়েছে একটি মোটর বাইক। ওয়াও, কালারটা কিন্তু জোস। এবং এর পিছনে রয়েছে দুটো চাকা, যার পিস ব্রেকার এবং ফার্স্ট ব্রেকারও রয়েছে। এবং সামনে একটি চাকা রয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব চমৎকার রয়েছে একটি মোটর বাইক। এরপর রয়েছে একটি সুন্দর একটি জিপ কার। দেখো বন্ধুরা, কালারফুলি দেখতে খুব চমৎকার রয়েছে একটি জিপ কার। এবং এই জিপ কারটি রয়েছে হেভি পাওয়ারফুলি, দেখতে পাচ্ছ। আর এটার সাথে রয়েছে 4টি চাকা। ওহো, দেখো দেখো বন্ধুরা, খুব চমৎকার রয়েছে একটি ওয়াটার গান। দেখতে পাচ্ছ বন্ধুরা, হো স্পাইডারম্যান। বন্ধুরা দেখো, খুব চমৎকার রয়েছে। হো হো হো। এরপর রয়েছে একটি ফিশ ওয়াটার পাম্প। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে খুব চমৎকার রয়েছে। এখানে একটি পাইপ রয়েছে, এটা দিয়ে দেখো খুব চমৎকার রয়েছে। ওহো, আর এটা একটি ব্যাটারি চালিত। দেখো হো হো হো, দেখো দেখো বন্ধুরা, দেখো বুম বুম বুম। ওয়াও, হো হো হো, পাওয়ারফুলি জিম বডি, পাওয়ারফুলি রয়েছে একটি ম্যান। দেখো বন্ধুরা, খুব চমৎকার পাওয়ারফুলি রয়েছে। হো হো হো। এরপর রয়েছে বন্ধুরা, দেখো একটি সেফটি ক্যাপ। ওহো, খুব চমৎকার কালারফুল রয়েছে ওয়ার্ক সেফটি ক্যাপ। দেখো বন্ধুরা, দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। ওয়াও বন্ধুরা, দেখতে পাচ্ছ এরপর রয়েছে একটি হেলিকপ্টার। ওয়াও বন্ধুরা, দেখো খুব চমৎকার রয়েছে একটি আর্মি হেলিকপ্টার। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। হো হো হো, দেখো খুব চমৎকার একটি আর্মি হেলিকপ্টার। দেখো বন্ধুরা, দেখো দেখতে খুব চমৎকার এবং অসাধারণ রয়েছে। আর এই হেলিকপ্টারের সাথে রয়েছে দুটো চাকা। ওয়াও, দেখো দেখো দেখো, হেভি পাওয়ারফুল একটি হেলিকপ্টার। এরপর রয়েছে লাস্ট ভেহিকেলস, একটি মোটর বাইক। দেখো বন্ধুরা, হো হো হো, খুব চমৎকার একটি মোটর বাইক, হোয়াইট অ্যান্ড রেড কালার রয়েছে। ওয়াও, এর চাকা দুটো দেখছো বন্ধুরা, চাকা দুটো কিন্তু বিগ বিগ এবং হেভি। ওয়াও বন্ধুরা, দেখো খুব চমৎকার দুটো চাকা রয়েছে। আসসালামু আলাইকুম।